ছিন্ন পাতার সাজাই তরুণী একা একা করি খেলা, আনমনা যেন দিকবালিকার, আনমনা যেন দিকবালিকার। নমস্কার বন্ধুরা, আমি রাখি চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন, এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে, এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন, সা রে গা মা পা ধা, কোমল নি শুদ্ধ নি ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে, কাহারবা তাল আট মাত্রা তাল, কাহারবা তালের বল ধা গেতে টেন নাকে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন, গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন, ধা গেতে টেন নাকে ধিনা ছিন্ন পাতার সা ধা গেতে টেন নাকে ধিনা যাই তরণী একা ধা গেতে টেন নাকে ধিন একা করি খেলা, ধাগে তেটে নাকে ধেনা ধাগে তেটে নাকে ধেনা, এভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে রে থেকে, গানের প্রথমেই আছে ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনারা দুইবার গাইবেন, কিভাবে গাইবেন দেখুন। ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা, ছিন্ন পাতা সাজাই তরণী একা একা করি খেলা, ধিলায় ছিন্ন পাতা সাজাই তরণী একা একা করি খেলা, স্বরলিপি ছিন্ন পাতা সা রে পা মা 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 পা যাই তরণী একা, গামা গা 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 গামা একা করি খেলা, রে মামা গা গা রে সা নি সা রে। উপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। এরপর আছে আনমনা যেন দিক বালিকার, এই লাইনটা দুইবার গাইবেন, গে নিয়ে গাইবেন ভাসা নমে ঘেরো ভেলা, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। একা করি খেলা আনমনা যেন দিক বালিকার, আনমনা যেন দিক বালিকার ভাসা নমে ঘেরো ভেলা। আবার দেখুন, আনমনা যেন দিক বালিকার, আনমনা যেন দিক বালিকার ভাসন মেঘেরো ভেলা, ধিলায় আনমনা যেন দিক বালিকার, আনমনা যেন দিক বালিকার ভাসন মেঘেরো ভেলা, স্বরলিপি আনমনা যেন দিক মা পা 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 ধা
বালিকার পানি নিধা ধাপাধা আনমনা যেন দিক মা পা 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 ধা বালিকা পানি নিধা ধাপা ভাসন মেঘের ভেলা সানি ধাপা মা গারে সা। এই ভাসানো মেঘেরও ভেলা গিয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা গাইতে হবে। কিভাবে গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভাসানো মেঘের ভেলা ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা এই লাইনটা গাইবেন। গিয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একা করি খেলা এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, যেমনও হেলায় অলস ছন্দে কোন খেয়ালির কোন আনন্দে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে, একই সুর এবং একই স্বরলিপি, সামান্য পার্থক্য আছে নন্দে কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। যেমন হেলায় অলস ছন্দে কোন খেয়ালি কোন আনন্দে, যেমন যেমন ছন্দে কোন খেয়ালি কোন আনন্দে, যেমন অলস ছন্দে কোন খেয়ালি কোন আনন্দে। স্বরলিপি, যেমন হেলায় মা পা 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 অলস ছন্দে পাসা সা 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 রে কোন খেয়ালি নিশানি ধানি কোন আনন্দে, ধাসানি পাধা পাধা। আর দ্বিতীয়বার যখন গাইবেন পুরো স্বরলিপিটাই এক, শুধু কোন আনন্দেটা কিভাবে গাইছি দেখুন। কোন আনন্দে ধাসানি পাধা পা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে, সকালে ধরানো আমেরও মুকুল ঝরানো বিকালও বেলা, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোন খেয়ালি কোন আনন্দে সকালে ধরানো আমেরও মুকুল ঝরানো বিকালও বেলা, আবার দেখুন। সকালে ধরানো আমেরও মুকুল ঝরানো বিকালও বেলা ধিলায়। সকালে ধরানো আমেরও মুকুল ঝরানো বিকালও বেলা, স্বরলিপি।
সকালে ধরানো পাপানি নিধানি ধানি আমের মুকুল ধাসা সানিনি পাধাপা ঝরানো বিকাল বেলা পাধা ধাপা পা মামা গারেসা। এই ঝরানো বিকালো বেলা গিয়ে নিই, সাথে সাথে গানের শুধু ফিরে গিয়ে ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝরানো বিকালো বেলা ছিন্ন পাতা সাজাই তরণী একা একা করি খেলা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে, যে বাতাস নেয় ফুলেরও গন্ধ ভুলে যায় দিনও শেষে, তার হাতে দিই আমারও ছন্দ কোথা যায় কে জানে সে। এই অংশটুকু আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কীভাবে গাইবেন দেখুন। যে বাতাস নেয় ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, তার হাতে দি আমার ছন্দ কোথা যায় কে জানে সে। ধিল্লায়, যে বাতাস নেয় ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, তার হাতে দি আমার ছন্দ কোথা যায় কে জানে সে। স্বরলিপি, যে বাতাস নেয় মা পা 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 ফুলের গন্ধ মানি নি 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 ধা সা নি ধা ভুলে যায় দিন শেষে, পাধা পা মারে মা মা পা পা তার হাতে দিয়া সা মা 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 পা মার ছন্দ গামা গা গা গামা কোথা যায় কে জানে সে, রে মা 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 গা গা রে সা নি সা রে রে। এই কোথা যায় কে জানে সে গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার এই অংশটুকু আপনাদের রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট গাইবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কোথা যায় কে জানে সে, যে বাতাস নেয় ফুলের গন্ধ ভুলে যায় দিন শেষে, এইভাবে আপনারা রিপিট গাইবেন। এরপর আছে, লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেন যেন মোর সকলই হারায় যেন যেন। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে যেন যেন কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিভাবে গাইবেন দেখুন। কোথা যায় কে জানে সে, লক্ষ্যবিহীন স্রোতের ধারায় সকলি হারায় যেন যেন, লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেন যেন মন সকলি হারায় যেন যেন। আবার দেখুন। লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেন যেন মন সকলি হারায়
যেনো যেনো লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেনো যেনো মন সকলি হারায় যেনো যেনো ধিল্লায় লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেনো যেনো মন সকলি হারায় যেনো যেনো লক্ষ্যবিহীন স্রোতের ধারায় যেনো যেনো মন সকলি হারায় যেনো যেনো স্বরলিপি লক্ষ্যবিহীন মা পা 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 স্রোতের ধারায় পাশা সানি সারে যেনো যেনো মন নিশানি ধানি ধানি সকলি হারায় ধাসা সানির পাধা পা যেনো যেনো পাধা নিধা পাধা পাধা। আর দ্বিতীয়বার যখন গাইছেন পুরো স্বরলিপিটাই এক, শুধু যেনো যেনোটা কিভাবে গাইছি দেখুন। যেনো যেনো পাধা নিধা পাধা পা, এই স্বরলিপিটা আপনারা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে চিরদিনও আমি পথের নেশায় পাথেও করেছি হেলা, কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সকলি হারায় যেনো যেনো চিরদিন আমি পথের নেশায় পাথেও করেছি হেলা। আবার দেখুন, চিরদিন আমি পথের নেশায় পাথেও করেছি ধিল্লায়। চিরদিন আমি পথের নেশায় পাথেও করেছি হেলা। স্বরলিপি চিরদিন আমি পানি নিধানি ধানি থেরো নেশায় পা নিধা সা সা নিধা সা নিধা পা থেও করেছি পাধা ধাপা পা পাধা ধাপা পা পা মাগা রে সা হেলা রে মামা। এই পাথেও করেছি হেলা গিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ছিন্ন পাতার সাজাই তরণি একা একা করি খেলা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিরদিন আমি পথের নেশায় পাথেও করেছি হেলা ছিন্ন পাতার সাজাই তরুণী একা একা করি খেলা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।